হ্যালো গাইস, আমি এখন আছি ব্যাংকক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, টপ ফ্লোরে। আপনার আশেপাশে দেখতেই পাচ্ছেন সব দোকান, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে এবং খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। অবশ্য প্রিমিয়াম হবেই, কারণ এয়ারপোর্টের মধ্যে মার্কেট যেগুলো দোকান সবগুলা এগুলোর মধ্যে অবশ্যই প্রিমিয়াম জিনিসগুলাই থাকবে। তো ফর দ্য ভেরি ফার্স্ট টাইম আই এম ইন ব্যাংকক airport, so I'm really super excited. I don't know that এখানে ক্যামেরা ওপেন করা যাবে কি অন করা যাবে কি না, বাট তারপরেও আমি ভিডিও করে যাচ্ছি just because of my memories, and I will share all the videos in my Facebook account page, and you guys will watch all the video.